बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। लाइटफेयर स्कूल कर्तृक आयोजित ऑनलाइन पाठदान क्लासे अष्टम श्रेणी शिक्षार्थी शुभेच्छा जानिए शुरू करछी। शाहीन इस्लाम, सहकारी इंचार्ज, नूरेचला कैम्पास। प्रिय अष्टम श्रेणी शिक्षार्थीबृंद, आज के आजकल क्लसटी मूलत रिविसन क्लस। आजकल क्लैसे जेहेतु मंगलवार एक क्लस पासी, बुधवार जेहेतु बृहस्पतिवार परीक्षा, सेहेतु बृहस्पतिवार परीक्षा जे सबजेक्टर से सबजेक्टर उपरे बुधवार भिडियो क्लिप्सर क्लस है। सेहेतु आज के सृजनशील पशापाशी एम सिक्यू नियो आलोचना करते हबे। प्रिय शिक्षार्थी, आमरा सृजनशील जो अध्यायटी निये आलोचना करब सेटा होच्छे बांगला नववर्ष, और एम सिक्यू निये आमरा जेटा करब सेटा होच्छे कवितार उपर थेके। तो प्रथमे आमरा सृजनशील निये आलोकपात करब। प्रिय शिक्षार्थी, आज के जे सृजनशीलटा रयेछे सेटी होच्छे बांगला नववर्ष रचना। जदिओ एटी आमरा पूर्वे पढ़िएछिलाम, आमरा शेष करेछिलाम, तारपर रिविसन हिसेबे एई सृजनशीलटा आमि तोमादेरके सामने आलोचना करब। प्रिय शिक्षार्थी, सृजनशील लेखार क्षेत्र में बार बार अनेकगुलो नियम बोले एसेछि, सेई नियमगुलो तोमरा फलो करबे आशा करी। छायानट कत साले वर्षबरण अनुष्ठान शुरू करे? क नम्बरटির उत्तर होच्छे 1967 साल थेके छायानट तार वर्षबरण अनुष्ठान शुरू करे। प्रिय शिक्षार्थी, ख नम्बर उत्तर होच्छे हाल खाता बोलते कि बुझो? ख नम्बर प्रश्न उत्तरे प्रिय शिक्षार्थी, तुम्हारा अवश्य दुटी प्याराई सन्निवेश कर। प्रथम प्याराय ज्ञानमूलक, अर्थात यार ज्ञानमूलक हे पयला बैशाखे दोकानी बाकी टाका मिटिए देवार जो अनुष्ठान तर नाम हलो हाल खाता, ये ज्ञानमूलक। द्वितीय प्याराय तुम्हारा जो उल्लेख कर बांग्लादेश कृषि निर्भर देश, फसल मौसम छाड़ा कृषक और साधारण मानुषे हाथे तेम टाका टाका पैसा थके फले तारा दोकानीदेर कास्ते थेके धारे मालामाल क्रय करे एवं परवर्तीते तारा जखन बैशाख मासे फसल उठे तखन सेखान थेके टाका परिशोध करे। एटी होच्छे हालकाता। प्रिय शिक्षार्थी, आमरा दुटी प्रश्न आलोचना करलाम। एबार तीन नम्बर जे प्रश्न सेटी होच्छे चैतिर गाने बांगला नववर्षेर कोन दिकटी फुटे उठेछे व्याख्या करो। ग नम्बरे तोमरा अवश्य तीनटी प्याराय उल्लेख करबे। प्रथम प्यारा होच्छे ज्ञानमूलक, तुम्हारा ये ग नम्बर प्रश्न उत्तरे ज्ञानमूलक है चैतर गाने पुरानो पुरानो की विदाय जानिए सुखी समृद्ध नतून जीवने प्रत्याशा करार दिकटी फुटे उठे। प्रिय शिक्षार्थी, हमें ज्ञानमूलक बोलाम। एबार द्वितीय प्याराय तुम्हारा चार पाँच लाइने विवरण लिखबे, जेमन नववर्ष सकलेर जन्य अनाबिल आनंदेर दिन, ए दिन এদিন পুরনো দুঃখ কষ্টকে ভুলিয়ে দেয় এবং বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়ার আনন্দে মেতে ওঠে। বাংলা নববর্ষ প্রবন্ধে এমন বক্তব্যই চৈতির গানে স্থান পেয়েছে। তৃতীয় প্যারায় প্রিয় শিক্ষার্থী, তোমরা ডিটেইলস বিবরণ লিখবে, যেমন উদ্দীপকের সাথে মিল রেখে প্রবন্ধের সাথে মিলে তোমরা লিখবে। যেমন উদ্দীপকের নববর্ষ উদযাপন করতে রমনা বটমূলে যায় চৈতি, সেখানে সকলের চোখে মুখে আনন্দ মনের সুখে সে গান জুড়িয়ে দেয় ইত্যাদি, সাথে প্রবন্ধে তোমরা আলোকপাত করবে। যাই হোক, এরপরে সর্বশেষ সিজন গ নাম্বার উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের যে মূল সুরটি ফুটে উঠেছে উক্তিটি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, ঘ নাম্বারে জ্ঞানমূলক হবে উদ্দীপকে রমনা বটমূলে তৈরি চৈতির বেড়ানো তার গাওয়া গানের মাধ্যমে বাংলা নববর্ষে যে ছবি পাওয়া যায় তা বাংলা নববর্ষেরই প্রবন্ধের মূল সুর। এটির তোমরা চারটি প্যারায় বিবরণটা লিখবে। প্রথম প্যারা জ্ঞানমূলক, দ্বিতীয় প্যারা তোমরা চার পাঁচ লাইনে লিখবে, তৃতীয় প্যারা ডিটেলস অর্থাৎ তেরো চোদ্দো লাইন, এবং শেষ প্যারায় তোমরা তুলনামূলকভাবে তোমাদের সুচিন্তিত মতামত সেটা উল্লেখ করবে, সেটা তিন চার লাইনে বা পাঁচ লাইন চার লাইনে উল্লেখ করলে যথেষ্ট। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সৃজনশীল বাংলা নববর্ষ সৃজনশীলের পুরো আলোচনা সেটা বুঝতে পেরেছ, এবং সৃজনশীল সম্পর্কে যে আমি ধারণা দিলাম সেটা তোমাদের কাছে ক্লিয়ার হবে। আশা করি পরীক্ষায় তোমরা ভালো ফলাফল করবে। তো দ্বিতীয় প্যারায় বাংলা নববর্ষ প্রবন্ধের বাঙালির প্রাণ অনুষ্ঠান পয়লা বর্ষাক সম্পর্কে আলোচনা করা হয়েছে, কিন্তু নববর্ষের বিভিন্ন দিক পুরো তোমরা সেটা উল্লেখ করবে। তৃতীয় প্যারায় উদ্দীপক সম্পর্কে বলবে এবং তারপরে তুলনামূলক আলোচনা করবে। প্রিয় শিক্ষার্থী,
আমরা এ পর্যায়ে আলোচনা করব কবিতার এমসিকিউ নিয়ে। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে। প্রিয় শিক্ষার্থী, আমি কিছু এতক্ষণ তোমাদের সৃজনশীল নিয়ে আলোচনা করলাম গদ্যের, এ পর্যায়ে আমি কবিতার এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং শেষে তোমাদের কিছু এমসিকিউ বা এক বাক্যে আকারে কিছু প্রশ্ন এইচডব্লিউ দিব। প্রিয় শিক্ষার্থী, এখানে নবান্ন বলা আছে, নবান্ন কি? এ ধরনের প্রশ্ন হতে পারে, অথবা হতে পারে সুদর্শন। সুদর্শন কি? সুদর্শন হচ্ছে একটি গোবরে পোকা, অথবা আসতে পারে লক্ষ্মী পেঁচা কি, সুলক্ষণা যুদ্ধ পেঁচা, অথবা রূপসা কি, রূপসা একটি নদীর নাম, অথবা এরকম প্রশ্ন হতে পারে যে ধানসিঁড়ি কি। ধানসিঁড়ি হচ্ছে একটি নদীর নাম যেটি ঝালকাঠি জেলায় অবস্থিত, জেলার নামও আসতে পারে। রূপসা কি, এটা একটি নদীর নাম, অথবা এটাও আসতে পারে এটি কোন শহরে অবস্থিত। এরকমভাবে বিভিন্ন রকম প্রশ্ন হতে পারে। আবার আসিব ফিরে কবিতাটি কোন কাব্যগ্রন্থে নেওয়া হয়েছে, রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অথবা এমন প্রশ্ন হতে পারে যে কবি জীবনানন্দ দাশ কত সালে মৃত্যুবরণ করেন, বা কোথায় মৃত্যুবরণ করেন, বা কীভাবে মৃত্যুবরণ করেন, এরকম ঘটনাও হতে পারে। এরপরে আসে রূপাই কবিতা। রূপাই কবিতা থেকে আসতে পারে যে কবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন, অথবা কত সালে মৃত্যুবরণ করেন, অথবা রূপাই কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, নকশিকাতার মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অথবা শব্দার্থ থেকে হতে পারে ভ্রমর শব্দের অর্থ কী, মৌমাছি বা মধুকর, এরপরে শাওন অর্থাৎ শ্রাবণ মাসের নাম, এরপরে হতে পারে বৃন্দাবন কি, একটি তীর্থস্থান হিন্দুদের, অথবা এমনও হতে পারে পাগাল শব্দের অর্থ কী, ইস্পাত, এই ধরনের শব্দ তোমাদের পরীক্ষায় আসতে পারে প্রিয় শিক্ষার্থী। এ পর্যায়ে আমরা যাব প্রার্থী কবিতায়। প্রার্থী কবিতাটি কে লিখেছেন, অথবা এমন হতে পারে যে কৃষকের কখন রোমাঞ্চকর সময় আবির্ভূত হয়, অর্থাৎ ধান কাটার সময়, হ্যাঁ, অথবা এমন প্রশ্ন হতে পারে যে হিমশীতল অর্থ কি, হিমশীতল তুষারের মতো ঠান্ডা, অথবা প্রার্থী কি, প্রার্থনাকারী, অথবা সুকান্ত ভট্টাচার্য কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, বা কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন, অথবা কত বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন, এই ধরনের এক বাক্যে প্রশ্ন হতে পারে। অথবা প্রার্থী কবিতাটি কে লিখেছেন, বা কোন কাব্যগ্রন্থ থেকে লেখা হয়েছে, ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে লেখা হয়েছে প্রিয় শিক্ষার্থী। এরপরে আসো একুশের গান। একুশের গান কবিতাটি কে লিখেছেন, আব্দুল গাফফার চৌধুরী। অথবা এমন প্রশ্ন হতে পারে যে রাত জাগা চাঁদ কখন হাসে, শীতের শেষে কেমন। এরপরে এমন প্রশ্ন হতে পারে যে পথে পথে কি ফুল ফোটে, রজনীগন্ধা ফুল ফোটে। এমন প্রশ্ন হতে পারে যে অলকনন্দা কি, স্বর্গীয় নদীর ধারা, হ্যাঁ। এরপরে থাকতে পারে যে একুশে ফেব্রুয়ারি কাব্যগ্রন্থ কোথা থেকে সংকলন করা হয়েছে, একুশের গান থেকে, হ্যাঁ। তো আমি মোটামুটি তোমাদের কী ধরনের প্রশ্ন অবজেক্টিভ বা এক বাক্য হতে পারে সেটা তোমাদের ধারণা দিলাম। তোমাদের মেন বই ভালো করতে হবে, তবে তোমরা ভালো অ্যান্সার করতে পারবে। শব্দার্থ, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, লেখক পরিচিতি ভালো করে তোমাদের পড়তে হবে, তাহলে তোমরা এফসিকিউ ভালো করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে এখন কিছু এমসিকিউ বা এক বাক্যে আকারে কিছু এইচডব্লিউ দেবো, এগুলো তোমরা বাসায় করে স্ব বিষয় শিক্ষককে দেখাবে। যেমন এখানে কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নের মধ্যে অন্যতম হচ্ছে, আমি প্রশ্নগুলো পড়ছি একটা একটা করে। কবি জীবনানন্দ দাস কত সালে মৃত্যুবরণ করেন, রূপসা কি, সুদর্শন কি, পল্লব কি, প্রার্থী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বসুন্ধরা কেন কাব্যে, বসুন্ধরা শব্দের অর্থ কি, কোন ঋতুতে চাঁদ রাত, কোন ঋতুতে রাত জায়গা চাঁদ হেসেছিল, হিমশীতল শব্দের অর্থ কি, কৃষকের দিন কখন রোমাঞ্চকর হয়, ধানসিঁড়ি কি, পাগাল অর্থ কি, ভ্রমর অর্থ কি, বৃন্দাবন কি,
হাসু কি ধরনের রচনা, আমি তোমাদেরকে আগেই বলেছি হাসু হাসু হচ্ছে শিশু যে শিক্ষার্থী, এগুলো তোমরা মেন বই পড়লে এগুলো উত্তর পেয়ে যাবে আশা করি। তো প্রিয় শিক্ষার্থী, আমি একবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এটা হয়তো আমার শেষ ক্লাস, আশা করি তোমরা পরীক্ষায় ভালো করবে, তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এই দোয়া আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।